আপনি কি হাইকোর্টের রায় দেখে শঙ্কিত? আপনি কি দুর্নীতিমুক্ত করাপশন ফ্রি ইন্ডিয়া করতে চান? তবে এরকম দশাটাই হলো কেন? এরকম রাজনীতির অবস্থাটা কেন? এর কারণ জানুন। প্রথমে পড়ুন ভাগবত গীতার ৪র্থ অধ্যায়ের ১ ও ২ নাম্বার শ্লোক। তাহলেই বুঝতে পারবেন এরকম অবনতির কারণ কী। এ থেকে কি মুক্ত চান, নতুন ভারত গড়তে চান? তবে ভগবানের কথা শুনুন। তার কথা অনুযায়ী ওই ৩য় অধ্যায়ের ২০ আর ২১ নাম্বার পড়ুন। ২০ নাম্বারটা শ্লোকটা সেটা IAS-IPSদের ট্রেনিং ম্যানুয়াল তৈরি করলে ভালো হয় ২০ নাম্বার শ্লোক নিয়ে। আর ২১ নাম্বার শ্লোকটা নির্বাচন আইনটা অ্যামেন্ডমেন্ট করে নতুন আইন করা, যেখানে বিশিষ্ট মানুষদের গীতায় দুটো ভাগ করেছে, বিশিষ্ট মানুষ আর আপাময় সাধারণ মানুষ। সাধারণ মানুষ যদি 80% হয় তার 20% বিশিষ্ট লোক। এই বিশিষ্ট লোকের চিন্তা ভাবনা নিয়েই সাধারণ মানুষ চলে, এটা ঘটনা। কারণ যারা সাধারণ মানুষ তারা চিন্তা ভাবনা করে না তার MP MLAদের কী কোয়ালিটিস থাকা দরকার, সেটা চিন্তা করে বিশিষ্ট মানুষ। আজকের দুনিয়ায় বিশিষ্ট মানুষ কারা? তারা অধ্যাপক, শিক্ষক, ডাক্তার, উকিল, সরকারি পর্যায়ে উচ্চ আধিকারিক, ব্যাংক আধিকারিক, আর শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকবৃন্দ। এর জন্য তাদের বুদ্ধিদীপ্ত বিশ্লেষণী নির্বাচনে প্রতিক্রিয়া হবে। এর ফলে কি আমরা ভালো MP, ভালো মন্ত্রী, ভালো MLA পাব, ভারতবর্ষ পরিবর্তন হবে। আমি তাই গীতার কথায় তাদের ভোটাধিকার দ্বিগুণ হওয়া উচিত, 2টি করে। কারণ একজন পতিতা একটা ভোট দেবে, একটা চোর একটা ভোট দেবে, একজন IAS-IPS অধ্যাপক ডাক্তার এক ভোট দেবে, এটা হয় না। সরকার তাদের ইকুয়াল করে দিচ্ছে। একটা চোরের ফ্যামিলিতে যদি 10 জন থাকে, একজন ডাক্তার বাড়িতে 3 জন থাকে, তাহলে একজন পলিটিশিয়ান ওই 10টা ভোটের দিকেই নজর দেবে, তারই কথা শুনবে। ওই ডাক্তারের 3টে ভোট, তার কথা শুনবে না। এটাই হয়ে আসছে। তাই আপনারা দেখলেন শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, অর্থক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি বাড়ছে। এটা হাইকোর্ট একা রায় দিয়ে করতে পারবে না। নির্বাচন আইনটা পরিবর্তন করা উচিত, নতুন সমাজ, নতুন ভারতবর্ষ করার জন্য। এটা স্বামীজির যে চিন্তাধারা আছে সেটা এতদিন ধরে চললো, কী পরিবর্তন হলো? অতএব তার চিন্তাধারা যদি প্রতিফলিত করতে চায় নির্বাচন আইন ধরেই করতে হবে। সেই পথ আমাদের দেখিয়েছেন TN সেশন। হতে পারে, কারণ অ্যামেন্ডমেন্ট করেই নির্বাচন আইন অ্যামেন্ডমেন্ট করেই নোটা হয়েছে, অ্যামেন্ডমেন্ট করে 21 থেকে 18তে বয়স নামানো হয়েছে। এটা হবে না কেন? ভাবনা চিন্তা করুন। ধন্যবাদ।